ভাই এটা এই রোগটাতে 6 বছর ধরে ভুগতেছিলেন আপনি, তাই বলেন না? 6 বছর ধরে ভুগতেছিলেন। এখন আপনার বর্তমান অবস্থাটা কি বলেন তো একটু? বর্তমানে আল্লাহর রহমতে আমি অনেক ভালো। Relax, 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 relax. কোনো সমস্যা? না সমস্যা নেই। ওকে, থ্যাংক ইউ। রিল্যাক্স, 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 রিল্যাক্স। একদম ইজি, একদম ইজি। করছে যতই আছে। Relax, Manishash. Manishash. অনেকে আকুপাংচারের একটা ভীতি আছে, তো সেক্ষেত্রে ভয়ের কিছু নেই। দেখেন আমরা আকুপাংচার করলাম, মনে একটু নড়ানি, বুঝতেই পারেনি ব্যাপারটাতে। তো অ্যাকচুয়ালি আকুপাংচার যদি এক্সপার্ট হ্যান্ডের মাধ্যমে আপনি করতে পারেন তাহলে কিন্তু একদম পেইন ফ্রি, অত বেশি পেইন লাগে না। আজকে আমরা ওনাকে রিলিজও দেবো ইনশাল্লাহ, বাকিটা ওনার মুখে আমরা শুনে নেব। আমার নাম মনির হোসেন। আমার দীর্ঘদিন মাজার ব্যথায় ভুগতেছি। প্রায় 6-7টা হাসপাতালে গেছিলাম, তার ফলাফল কিছুই পাইনি। আরো 6 বছর ভুগতে ভুগতে তারপরে আবারও পরীক্ষা করলাম। ইদারিং এমআরআই করার পর ধরা খেলো। ধরা খাওয়ার পর মাজায় আপনার রোগের উপরে চাপ লেগে আছে, তাই তো ডাক্তার সাহেব বলছে, তাই না? জি, রোগের উপরে চাপ লেগে আছে। চাপ লেগে আছে। আপনার ওই আপনার পায়ে দিয়ে কোন পায়ে ঝিঝি অবশ্য তো? বাম পায়ে। বাম পায়ে। আপনি হাঁটতে গেলে কোনো অসুবিধা হতো আপনার? বাম পায়ে হাঁটলে একটু নিচে নিচে হয়ে হাঁটতে, নিচে নিচে হাঁটতে হতো, অর্থাৎ আপনি সঠিকভাবে হাঁটতেও পারতেন না। তারপরে পরিচয় পেয়ে আসলাম। আসার পর স্যারের সাথে কথা বললাম, বলার পর বললো যে আমাদের ট্রিটমেন্ট নিলে 7-8 দিন লাগবে। সে একটা চ্যালেঞ্জ দিল, আমি ওই চ্যালেঞ্জে গ্রহণ করলাম। অর্থাৎ আমরা ওনাকে বলছিলাম যে 8টা সেশন ওনার আমরা ট্রিটমেন্ট করব। তো আলহামদুলিল্লাহ আমরা 8টা সেশনে আজকে শেষ করলাম, তাই তো? 8টা সেশন শেষ না আমাদের? জি। ওকে, এখন আপনার বর্তমান অবস্থাটা কি বলেন তো একটু? বর্তমানে আল্লাহর রহমতে আমি অনেক ভালো। অনেক ভালো।
তার মাজার ব্যথা যে বার আসলো, মাজার ব্যথায় আমি টিকতে পারতাম না। হ্যাঁ, এনে 7-8 দিনে যে আমার পরীক্ষা নিয়েছে তাতে আমার অনেক শরীরে হালকা হয়েছে। হালকা হয়েছে। এখন কি আপনার পায়ের দিকে ঝিঝি অবশ অবশ নামে? না, পা থেকে কোনো দিয়েছি ওই আপনি বলছিলেন যে আমার এই থোড়াটাতে পেইন, ওই যে কাপ মাসল আছে, যেটা এই হাঁটুর নিচে যে মাসলটাতে, ওই পেইনটা কি এখন আছে? না, ওইটা নাই। দর্শক, যারা আপনারা লং টাইম এরকম পিএলআইডি সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন জায়গাতে এই মনির ভাইয়ের মতো বিভিন্ন জায়গাতে চিকিৎসা নিচ্ছেন, চিকিৎসা নিয়েও ফলাফল ওই রকম পাচ্ছেন না। মনির ভাই এই রোগটাতে 6 বছর ধরে ভুগতেছিলেন, তাই বলেন না? 6 বছর ধরে ভুগতেছেন। তো সেক্ষেত্রে আপনারা, আমার মনে হয় যে এদিক ওদিক আর ঘোরাফেরা না করে অবশ্যই একজন ফিজিওথেরাপি অথবা কাইরোপ্র্যাকটিক চিকিৎসককে দেখান। খুব দ্রুত এবং খুব সহজে অল্প টাকায় আপনারা সমাধান পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি আমাদের দেশে এই চিকিৎসাগুলো তো খুব এক্সপেন্সিভ। অনেকে অপারেশন করার জন্য ডিসিশন নেয়, অপারেশন করতে অনেক পেশেন্ট আবার ভয় পায়। তো সেক্ষেত্রে এটা একদম অপারেশন ছাড়া ট্রিটমেন্ট। আপনারা চাইলেই একটা কাইরোপ্র্যাকটিক অথবা ফিজিওথেরাপি চিকিৎসককে দেখিয়ে আপনারা কিন্তু চিকিৎসা নিতে পারেন, খুব সহজে সমাধান পেয়ে যাবেন। তো আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। তো সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি উপকৃত হন, ভিডিওটাতে একটা লাইক দিবেন। ব্যথা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।